আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনি টেকনোলজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটি ডিজিটাল ঘড়ি এর সমস্যার ব্যাপারে ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ঘড়ির সমস্যা হচ্ছে যে এটি পাওয়ার অন হচ্ছে না। এই ডিজিটাল ঘড়িতে একটি অ্যাডাপ্টার রয়েছে এবং অ্যাডাপ্টারের মাধ্যমে এই ডিজিটাল ঘড়ি চলে। কিছু কিছু ঘড়ি সোজা কেবল এর ঘড়ির মধ্যে ইনপুট হয়, কিন্তু এটি অ্যাডাপ্টার দিয়ে চলছে। এটির ইনপুট ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট এসি এবং অ্যাডাপ্টারের আউটপুট ভোল্টেজ হচ্ছে 9 ভোল্ট এসি। এসি আউটপুট হয় অ্যাডাপ্টার থেকে এবং সেটি ঘড়িতে গিয়ে রেকটিফাই হয়ে ডিসি কারেন্টে রূপান্তরিত হওয়ার পর ঘড়িটি পরিচালনা হয়। তো এখানে আমি পাওয়ার ইন করলাম, তো কোনো পাওয়ার আসলো না, ঘড়ি চলছে না। তো আমি প্রথমে এর ভোল্টেজটি মেপে নেব যে আসলে অ্যাডাপ্টারের আউটপুটে এই পিন থেকে এসি ভোল্টেজ আসছে কিনা। প্রথমে 9 ভোল্ট আসার কথা, এখানে আসবে, যদি আসে তাহলে ভালো। প্রথমে আমরা অ্যাডাপ্টারের সমস্যা পেয়েছি, তো আমরা এটিকে প্রথমে খুলে দেখব যে আসলে এর মধ্যে কি আছে। তো দেখতে পাচ্ছেন এই অ্যাডাপ্টারে রয়েছে একটি ট্রান্সফরমার, স্টেপ ডাউন ট্রান্সফরমার, যেটি 220 ভোল্টকে 9 ভোল্টে রূপান্তরিত করে এবং আউটপুট দেয়। তো আমি প্রথমে ট্রান্সফরমারের কয়েল, প্রাইমারি কয়েল এবং সেকেন্ডারি কয়েলটি মেপে নিব যে আসলে এর কয়েল ভালো আছে কিনা। তো আমি ডায়োড মোডে রেখে এটি হচ্ছে প্রাইমারি কয়েল, এটি প্রাইমারি সাইড, এবং এটি হচ্ছে সেকেন্ডারি কয়েল, সেকেন্ডারি সাইড মানে হচ্ছে আউটপুট। তো প্রথমে আমি আউটপুটটি চেক করব, আউটপুট কয়েল ঠিক আছে কিনা। আমি পিনের এখানে ধরলাম, তো এখানে 0.11 ওহম শো করছে, মানে এর কয়েলটি ঠিক আছে, আউটপুটের কয়েল প্রাইমারি সেকেন্ডারি সাইড। এবং এর যে প্রাইমারি কয়েল যেটি ইনপুট সাইড, সেই ইনপুট সাইড নষ্ট, এখানে কোনো রিডিং পাইনি আমি, কারণ এর যে প্রাইমারি সাইডের কয়েল ওয়াইন্ডিং, সে রিওয়াইন্ডিংটি কয়েলগুলো সব পুড়ে গিয়েছে ভেতর থেকে, কারণ এখানে আমি কিছু পোড়া পেপার পেয়েছি, স্পার্ক করা রয়েছে সেজন্যই। তো সে ট্রান্সফরমারটি নষ্ট এবং সে ট্রান্সফরমার রিওয়াইন্ডিং করতে গেলে অনেক সমস্যা এবং অনেক ব্যয়বহুল, সেজন্যই বাজারে ছোট ট্রান্সফরমার কিনে পাওয়া যায়। তো আমার কাছে একটি নতুন ভালো ট্রান্সফরমার রয়েছে। দেখুন, এই ট্রান্সফরমারের প্রাইমারি সাইডের কয়েল চেক করলাম, 1.3 ওহমস শো করলো, এবং এর সেকেন্ডারি সাইড চেক করলাম, সেকেন্ডারি সাইডও ঠিক আছে। আমি এই কয়েলটি লাগিয়ে ঘড়িটিকে রান করব প্রথমে এই ট্রান্সফরমারটির মাধ্যমে। তো আমি প্রথমে ঘড়িটি খুলে নিই। ঘড়িটি খোলার পর এবার আমি প্রথমে শর্ট চেক করব যে ঘড়ির মধ্যে কোনো ইনপুট সাইডে ডিসি সেকশনে কোনো শর্ট সার্কিট রয়েছে কিনা বা ডায়োডের কোনো সমস্যা আছে কিনা। দেখুন, এখানে 4টি ডায়োড লাগানো রয়েছে এবং একটি মেন ফিল্টার ক্যাপাসিটর রয়েছে, এবং আমি মেন ফিল্টার ক্যাপাসিটরে ধরবো যে এখানে কোনো শর্ট সার্কিট রয়েছে কিনা। তো দেখুন, এখানে কোনো শর্ট সার্কিট নেই, মানে ঘড়ির এই সাইড সম্পূর্ণভাবে ঠিক আছে। এবার আমি ট্রান্সফরমারের ইনপুট আমি এই ঘড়িতে দিয়ে দেব, ট্রান্সফরমারের আউটপুট, এবং দেখব চালু করে যে এটি অন হচ্ছে কিনা। তো এই ট্রান্সফরমারের কালো সাইড হচ্ছে, কালো যে তার রয়েছে দুইটি, সেই তার দুইটি হচ্ছে আউটপুট সাইড। তো আউটপুট সাইডের আমি 9 ভোল্ট আমি এখানে লাগিয়ে দিচ্ছি, এবং এই 9 ভোল্ট রেকটিফাই হয়ে চলে যাবে ক্যাপাসিটরে, এবং ক্যাপাসিটরে রেকটিফাই হবার পর তখন 7806 একটি ভোল্টেজ রেগুলেটর রয়েছে ঘড়িতে, সেই ভোল্টেজ রেগুলেটর 6 ভোল্ট ডিসিতে রূপান্তর করে ঘড়িটিকে পরিচালনা করবে।
এভাবে আসলে ঘড়িটি কাজ হয়। এবার আমি 220 ভোল্ট ইনপুট করব এসি কারেন্ট। দেখুন ঘড়িটি অন হয়ে গিয়েছে। ঘড়িটি মনে হবে যে ফ্লাকচুয়েট করছে, কিন্তু আসলে ফ্লাকচুয়েট করছে না বা লাইট অন অফ হচ্ছে না। আসলে ক্যামেরার কারণে, ক্যামেরার ভিডিওর কারণে এরকম মনে হচ্ছে, কিন্তু ঘড়িটির আলো স্টেবল রয়েছে ভালোভাবেই। আমি যখন আপনারা বাস্তবে দেখবেন তখন বুঝতে পারবেন। তাছাড়া ঘড়িতে কোনো সমস্যা নেই। এর মেন সমস্যা ছিল অ্যাডাপ্টারে। আমি অ্যাডাপ্টার চেঞ্জ করে দেবো এবার। আমি এই অ্যাডাপ্টারটি আমি এই ট্রান্সফরমারটিকে লাগিয়ে দেবো, তাহলেই ঘড়িটি সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। কিছু কিছু ঘড়িতে অ্যাডাপ্টারের মধ্যেই রেকটিফায়ার থাকে, কিন্তু এটাতে শুধু ট্রান্সফরমার রয়েছে। এবার আমি এই অ্যাডাপ্টারের ইনপুট সাইডে ট্রান্সফরমারের ইনপুট তার লাগিয়ে দিয়েছি এবং আউটপুট সাইডে আউটপুট দিয়ে সোজা পিনের মাধ্যমে আমি কানেক্ট করে দিয়েছি। এবার এই পিনে আমি আউটপুট ভোল্টেজ চেক করব, এসি ভোল্টেজ। এখানে দেখুন 9.3 ভোল্টেজ রয়েছে। আমি এবার ঘড়িটিকে অন করব, ইনপুট পিন দিব। দেখুন ঘড়িটি চলতে শুরু করে দিয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।